জরুরি কাজে গিয়েছিলেন ঢাকায়। বাড়িতে বন্যার পানি বাড়ার খবর প্রতিনিয়ত মোবাইল ফোনে জানছিলেন, কিন্তু বৃহস্পতিবার রাতে পরিবারের সঙ্গে তার শেষ কথা হয়। এরপর আর যোগাযোগ করতে পারছিলেন না। এরই মধ্যে পুরো সুনামগঞ্জ জেলা মোবাইল নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সময় বাড়ার সঙ্গে সঙ্গে পরিবারের জন্য দুশ্চিন্তা, আতঙ্কে রূপ নিতে থাকে রনির। বাড়ি রওনা দেওয়ার সিদ্ধান্ত নেন রনি। খবর পান নৌকার তীব্র সংকট, ফলে ঢাকা থেকে 7,000 টাকা দিয়ে রাবারের নৌকা আর লাইফ জ্যাকেট কিনে সিলেটে চলে আসেন শুক্রবার। পরদিন জিপিআরএস দেখে ছাতক যাওয়ার রুট নির্ধারণ করে রাবারের নৌকায় চড়ে বসেন। গুগল ম্যাপ দেখে রনি বুঝলেন সিলেট সদর উপজেলা থেকে জলপথে ছাতকের দূরত্ব 15 কিলোমিটার। এরপর তিনি সদর উপজেলা থেকে যাত্রা শুরু করেন রাবারের নৌকায়। কম্পাস আর জিপিআরএস ট্র্যাকারের সাহায্যে 4 কিলোমিটার পাড়ি দিয়ে ফেলেন 1 ঘন্টায়। এর মধ্যে বিদ্যুৎ বিভ্রাটের কারণে জিপিআরএস ট্র্যাকারের সিস্টেমও কাজ করছিল না। রনির বর্ণনায় আমার কান্না পাচ্ছিল, কারণ 4 কিলোমিটার অতিক্রম করেছিলাম মাত্র 1 ঘন্টায়। বাকি 11 কিলোমিটার। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, ছাতকও যেতে পারিনি। জিপিআরএস সিস্টেম কাজ না করায় রনি বুঝতে পারেন তিনি প্রকৃত অর্থেই বিপদে পড়ে গেছেন। কি করা উচিত ভেবে কুল কিনারা পাচ্ছিলেন না। তার ভাগ্য ভালো, এ সময় পাশ দিয়ে একটি ত্রাণবাহী নৌকা যাচ্ছিল। তিনি হাত নেড়ে নৌকার লোকজনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিলেন, কিন্তু নৌকার লোকজন তাকে প্রথমে পাত্তা না দিয়ে চলে যাচ্ছিল। রনি তখন মরিয়া হয়ে হাত নাড়াতে শুরু করলে নৌকা তার সাহায্যে এগিয়ে আসে। সিলেটের সমাজসেবী আব্দুল জব্বার জলিল ত্রাণ নিয়ে বন্যা কবলিত এলাকাগুলোতে যাচ্ছিলেন। তার সঙ্গে ছিলেন মদন মোহন বিশ্ববিদ্যালয় কলেজের সমাজকর্ম বিভাগের প্রধান আবুল কাশেম। কিভাবে রনিকে উদ্ধার করা হলো এর বর্ণনায় তিনি বলেন, চলতি পথে হঠাৎ দেখি রাবারের নৌকা করে এক লোক যাচ্ছেন। আমাদের দেখে হাত নাড়ালেন। প্রথমে ভেবেছিলাম তিনি হয়তো পানি দেখতে শখ করে নেমেছেন, তাই শুরুতে বিষয়টিকে গুরুত্ব দেইনি। তখন তিনি কিছু বলার চেষ্টা করছিলেন চিৎকার করে, কিন্তু আমরা অন্তত 500 হাত দূরে। তার উপর নৌকার ইঞ্জিনের শব্দ, কিছু শোনাও যাচ্ছিল না। এক পর্যায়ে যখন 2 হাত তুলে লাফালাফি শুরু করলেন, তখন বুঝতে পারি তিনি সমস্যায় পড়েছেন। তখন আমরা নৌকা ঘুরিয়ে কাছে গিয়ে তাকে উদ্ধার করি। নৌকায় ওঠার পর কান্নায় ভেঙে পড়েন রনি। রনি জানান, বাবা মার সঙ্গে যোগাযোগ করতে না পেরে অনেকটা মরিয়া হয়েই এ চেষ্টা করেছিলেন। আরও 3-4 ঘন্টা গেলে রনি মারাও যেতে পারতেন জানিয়ে আব্দুল জব্বার বলেন, পানিতে ডুবে নয়, অজোরে বৃষ্টিতে ঠান্ডায় তিনি মারাও যেতে পারতেন। আমরা যখন তাকে উদ্ধার করি তখন তার হাত পা ও শরীর ঠান্ডায় সাদা হয়ে গেছে, তিনি থরথর করে কাঁপছিলেন। এরপর রনিকে সঙ্গে নিয়ে ত্রাণ কাজ সেরে উদ্ধারকারীরা নগরের মদিনা মার্কেট এলাকায় তাকে নামিয়ে দেন। পরে গত রবিবার দুপুর 1:30টার দিকে ত্রাণবাহী একটি ট্রাকে করে ছাতকের উদ্দেশ্যে রওনা দেন রনি। বিকেল 5:30টার দিকে তিনি বাড়ি পৌঁছেন। বাড়ির সবাই সুস্থ আছে দেখে স্বস্তি পেয়েছেন। রনি বলেন, এত কষ্টের পরও মায়ের মুখটা দেখে শান্তি।